অ্যামাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল বন। পৃথিবীর ফুসফুস খ্যাত ৭০ লক্ষ বর্গমাইলের এই বন পৃথিবীর মোট চাহিদার ২০% অক্সিজেন উৎপাদন করে। অ্যানাকোন্ডা, পিরানহা, ইলেকট্রিক ইলের মতো হাজারো ভয়ঙ্কর প্রাণীদের বসবাস এই বনে। বৃষ্টির পানি এখানে পাতা থেকে মাটিতে পৌঁছাতেও সময় লাগে ১০ মিনিট। এই বনে বসবাস করে ৫০টিরও বেশি উপজাতি গোষ্ঠী, যারা কখনোই সাধারণ মানুষের সংস্পর্শে আসেনি। কিছু কিছু উপজাতির অত্যধিক আগ্রাসী আচরণের কারণে তাদের কাছে পৌঁছানোও সম্ভব হয়নি। সরকারও অ্যামাজনে বসবাসকারী উপজাতিদের সাথে সাধারণ মানুষের মেলামেশায় বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে। কোনো কোনো ক্ষেত্রে এটি পুরোপুরি নিষিদ্ধ, কারণ তথাকথিত আধুনিক সভ্যতার মানুষজন তাদের শরীরে যে ধরনের রোগ জীবাণু বহন করে তা এইসব উপজাতির জন্য মারাত্মক হুমকি। সাধারণ সর্দি জ্বরের মতো অসুখও তাদের জন্য হতে পারে প্রাণঘাতী। সময়ের সাথে সাথে কিছু উপজাতির জীবনযাত্রায় ধীরে ধীরে আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু এখনও অনেক গোষ্ঠী রয়েছে যারা লুকিয়ে আছে বনের গভীর থেকে গভীরে, যেখানে রয়েছে তাদের নিজস্ব আচার ও সংস্কৃতি, যা হয়তো চিরদিনই রয়ে যাবে মানব আবিষ্কারের বাইরে।